আচ্ছা আপনি বলেন তো আমি কি আগের থেকে একটু কালো হয়ে গেছি না সুন্দর হয়েছি বলেন তো ভাই? আগের থেকে ভাই সুন্দর হয়েছে। যাই হোক পিছনে আপনারা জানেন মাল্টিপ্লানে একটা মেলা চলতেছে, 1 মাস ব্যাপী চলবে বিজয় উৎসব। আজকে র্যাফেল র, প্রতি 3 দিন পর পর কিন্তু র্যাফেল র গুলো হয়। আপনি পিসি দিয়ে কি কাজ করবেন? এই টুকটাক ফ্রিল্যান্সিং করব। আচ্ছা আচ্ছা ফ্রিল্যান্সিং করবে ভাইয়া। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমাদের পিছনে একটা পিসি দেখতে পাচ্ছেন উইদাউট মনিটর, অনলি পিসি 41,500 টাকায় আমরা বিল করে ফেলেছি। আর যার জন্য এই পিসিটা বিল করেছি ভাইয়া কিন্তু রংপুর থেকে অর্ডার করছে। তো ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হবে আর আপনাদেরকেও ধারণা দিব 41,000 টাকার মধ্যে এইরকম সুন্দর সাদা একটা পিসি আপনারা কিভাবে বিল করতে পারেন। বন্ধুরা যারা নতুন দর্শক আমাকে দেখতেছেন এই ফার্স্ট টাইম, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দেন। আর আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা অলরেডি কিন্তু 4,15,000 ক্রস করছে। আপনারা সাথে থাকলে একসময় 1 মিলিয়ন ক্রস করব। সো দেখতে থাকুন হাসান বক্স, আশা করতেছি প্রত্যেকটা ভিডিও আপনাদের কাজে লাগবে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। চলে আসলাম ইন্টোর পর, এবার একটু কথা বলতে চাই মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই কি আছে লাইনে? ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। জি মিলন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে। আপনি ভালো? জি আমি ভালো আছি। আর আপনি এখন আছেন কোন জায়গাতে? আমি বর্তমান আছি নাটোরে ভাই। নাটোরে। আর আপনার বাড়ি কোন জায়গায় অরিজিনালি? রংপুর নীলফামারী। নীলফামারী, রংপুর নীলফামারীতে। ঠিক আছে ভাই, আমরা আপনার পিসির ব্লগটা করতেছি। এই যে আমার পিছনে কিন্তু পিসি দেখতে পাচ্ছেন, আর আমার সামনে দেখতে পাচ্ছেন মেহেদি ভাইকে, উনি কিন্তু আছে ক্যামেরা নিয়ে। সো যাই হোক আপনার পিসি বিল করা হয়ে গেছে 41,000 টাকার মধ্যে। অনুভূতি কিরকম, কেমন লাগতেছে হাসান ভাইয়ের কাছ থেকে পিসি বিল করে ফেললেন? অনুভূতি ভাই বলার মতো না। বলার মতো না? তার মানে খুব বাজে অনুভূতি। 1 বছর আগে থেকেই দেখি। হ্যাঁ 1 বছর আগে থেকে আপনার ভিডিও দেখি, সব ভিডিওই দেখি। 1 বছর যাবত ভাই আমারে দেখতেছে। আচ্ছা আপনি বলেন তো আমি কি আগের থেকে একটু কালো হয়ে গেছি না সুন্দর হয়েছি বলেন তো ভাই? আগের থেকে ভাই সুন্দর হয়েছে। যাই হোক পিছনে প্রচুর নয়েজ। আপনারা জানেন মাল্টিপ্লানে একটা মেলা চলতেছে, 1 মাস ব্যাপী চলবে বিজয় উৎসব। আজকে র্যাফেল র, প্রতি 3 দিন পর পর কিন্তু র্যাফেল র গুলো হয়। আসবেন মাল্টিপ্লানে, কিছু না কিছু কিনলে কিন্তু আপনারা র্যাফেলটাতে অংশগ্রহণ করতে পারেন। তো মিলন ভাই ভালো থাকেন, আমি ব্লগটা শেষ করি। প্রচন্ড শব্দ, জানি না আজকের ভিডিওটা আমার অডিয়েন্স কিভাবে নিবে। ভালো থাকেন ভাইয়া। হ্যাঁ, আর কি করবেন আপনি পিসি দিয়ে, কি কাজ করবেন? এই টুকটাক ফ্রিল্যান্সিং করব। আচ্ছা আচ্ছা ফ্রিল্যান্সিং করবে ভাইয়া। যাক মিলন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সো বন্ধুরা কথা বলছিলাম মিলন ভাইয়ের সাথে, আর মিলন ভাই ফ্রিল্যান্সিং করবে। আমাদের আজকের পিসিতে কিন্তু খরচ হয়েছে আপনার 41,500 টাকার মতো। সো যারা 41,500 টাকা পিসি বিল করতে চান তারা কিন্তু এভাবে বিল করতে পারেন। তবে ভাইয়ার পছন্দ Ryzen 5 3400G, যে প্রসেসরটা আমি ইদানিং সবাইকে নিতে নিষেধ করি, কারণ এর প্রাইসটা এখন অনেক বেশি। 22,000 টাকার মতো এই প্রসেসরটার প্রাইস, যেটা এক সময় ছিল 12,500 টাকা। সো চেষ্টা করবেন সবাই এই 3400G না নিয়ে ইন্টেলে ডাইভার্টাতে অথবা অন্য কোনো প্রসেসর দিয়ে নিতে। আমাদের আজকের প্রসেসর হচ্ছে Ryzen 5 3400G, যেটা মিলন ভাইয়ের পছন্দ, এবং উনি এইটা দিয়েই পিসি বিল করবে, এছাড়া পিসি নিবে না। কিছু করার নেই, পছন্দ তো ওনার, টাকা ওনার, সো সিদ্ধান্ত ওনারই। আমরা শুধু বলতেই পারবো, এর বেশি কিছু না। AMD Ryzen 5 3400G প্রসেসর দিয়ে পিসি বিল করছে। এটা 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, এবং এই প্রসেসরটার বেস ক্লক স্পিড 3.6, বুস্ট ক্লক 4.2, ক্যাশ মেমোরি অনেক কম, মাত্র 6 MB। যাই হোক এই 3400G দিয়ে পিসি বিল করা হয়েছে মিলন ভাইয়ের। আর আমাদের আজকের বিল্ডে যে মাদারবোর্ড আমরা ইউজ করছি, এখানে গিগাবাইটের B450 MS2H আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাদারবোর্ডটা আছে। আর এই মাদারবোর্ডে মাত্র 2টা র্যাম লাগানো যায়। মিলন ভাইয়ের কিন্তু পিসিতে র্যাম ইউজ করছে 8GB, দেখতে পাচ্ছেন ডেল্টা T-Force এর 8GB 3200 MHz এর একটা র্যাম ইউজ করা হয়েছে। আর পাশাপাশি আমাদের আজকের বিল্ডে একটা SSD আছে ওয়ালটনের, আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টিক, আর এটার মডেল নাম্বারটা হচ্ছে WS2256, 256GB একটা NVMe M.2 এবং ওয়ালটনের একটা SSD, খুব ভালো পারফরমেন্স এই M.2টার। আর এই ওয়ালটনের SSDটার যে রিডার স্পিড এখানে একটু দেখেন, 2300 মেগাবাইট হলো আপনার পার সেকেন্ড রিড স্পিড, এবং রাইট স্পিড হচ্ছে আপনার 1100 Mbps। তো যাই হোক আমাদের আজকের বিল্ডের সাথে যে পাওয়ার সাপ্লাই আমরা ইউজ করবো CB450, এটা কিন্তু 5 ইয়ার্সের ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই এবং 80+ বোন সার্টিফাইড। আমাদের আজকের বিল্ডের যে সর্বশেষ আইটেম সেটা হচ্ছে একটা কেসিং, মন্টেক X2, চমৎকার একটা হোয়াইট কেসিং, এবং এটা দেখতে বেশ চমৎকার লাগে। সামনে 2টা পিছনে একটা, মোট 3টা 8GB ফ্যান থাকবে। হোয়াইট কেসিং গুলা আসলেই খুব সুন্দর করতেছি জানি মন্টেক, এই জন্য থ্যাঙ্কস মন্টেককে। আর বিশেষত এই কেসিংটা কিন্তু অলরেডি আমরা পিসি বানানোর পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাইক্রো ATX একটা মাদারবোর্ড দিয়ে পিসিটা রেডি করা হয়েছে। ATX হলে হয়তো ফুল কেসিংটা ভরে যেত, তাহলে দেখতে আরো ভালো লাগতো। আর কেবল ম্যানেজমেন্টের জন্য কিন্তু এই কেসিংটা খুবই সুন্দর, দেখেন কোনো কেবলই কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না। আমাদের আজকের পিসি বিল করছি আমরা মিলন ভাইয়ের জন্য। অনেক অনেক শুভকামনা এবং অভিনন্দন, ভাইয়া যেন সুন্দরভাবে ওনার কাজগুলো করতে পারে।
ভাইয়ের জন্য গিফট আছে কিছু, মনটেকের তরফ থেকে একটা টি শার্ট আছে, ইনফ্যাক্ট আমিও কিন্তু মনটেক পরে আছি এই মুহূর্তে। যাই হোক, চমৎকার এই টি শার্টটা থাকবে একটা মাউস প্যাড। ভাইয়া যদি মার্কেটে উপস্থিত থাকতো তাহলে এই র্যাফেল ড্র ছাড়াও কিন্তু কিছু কিছু গিফট থাকে যেগুলো কাস্টমারকে উপস্থিত থাকতে হয়, তাছাড়া দেওয়া হয় না। যাই হোক, মিলন ভাই অনেক ভালোবাসা, ভালো থাকবেন, দোয়া করবেন আসলামের জন্য। আসসালামু আলাইকুম, শেয়ার করতেছি আজকের ভিডিও।